কালার কয়টা হবে ভাইয়া? এটার মধ্যে কালার আপনার 4-5টা হবে। 4-5টা। ওয়াও, এটা অনেক নাইস, খুব সুন্দর। নতুন কালার যেটা 21 সালে আসছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা আরও একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা আজকে আমি চলে এসেছি রাকিব ইলেকট্রনিক্স, শফিপুর বাজার, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, ইবনে সিনার কাছাকাছি আপনারা এটা পেয়ে যাবেন। আপনারা যারা রেফ্রিজারেটর কিনতে চান তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আজকের ভিডিওতে ওয়ালটন রেফ্রিজারেটরের প্রাইস সম্পর্কে জানাবো বিভিন্ন মডেল সম্পর্কে। পুরো ভিডিওতে আমাকে সাহায্য করবে সাগর ভাই। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। GDEL মডেল। GDEL। হ্যাঁ, এটা কত লিটার ভাইয়া? এটা আপনার 213 লিটার। 213 লিটার। এটা কালার কয়টা হবে ভাইয়া? এটার মধ্যে কালার আপনার 4-5টা হবে। 4-5টা হবে। একটু খুলে দেখান তো। এটা আপনার ডিপ। হ্যাঁ, উপরেরটা ডিপ আর নর্মালটা দেখেন, নিচেরটা এটা হচ্ছে নর্মাল। এটা দাম কত পড়বে ভাইয়া? এটা আপনার 25,300 টাকা। 25,300 টাকা। মডেলটা একটু বলে দেন ভাইয়া। WFA2A3 GDEL। আচ্ছা। নেক্সট কোনটা দেখবো ভাইয়া? এটা সেম মডেল। হ্যাঁ। কালার না, এটা কালার ভিন্ন বা বলতে পারি কালার 5টা হবে। এটা আমরা এখানে 3টা দেখতে পাচ্ছেন। এখানে কালার এটা আরো আছে। একই মডেল, শুধু কালার ভিন্ন। ও আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার যেটা এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনার ভিন্ন কালার। এটা থেকে এটা আপনার 11.5 সেফটি যেটা বলে। এটা আপনার লিটার আপনার 207 লিটার। নেট ভলিউম 193 লিটার। এটা আপনার WFB1H5 GDX মডেল। এটা আপনার যেটা নেট প্রাইস আমাদের আছে, এটা 26,900 টাকা। এটাতে আপনার ফ্যাসিলিটি যেটা পাচ্ছেন, এটা আবার এখানে ক্যামেরা দেখেন, এটা আপনার 12 বছর কম্প্রেসর গ্যারান্টি। 12 ইয়ার্স। 12 বছর। জি হ্যাঁ, 12 বছর। এটাতে আপনার পুরো ফ্রিজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। 1 বছর। এটা দেখান তো। এটা আপনার 100% কপার কন্ডেন্সার, ন্যানো হেলথ কেয়ার, আর আপনার এন্টি ফিঙ্গার ডোর গ্যাসকেট। এটাতে আপনার সার্ভিস আরও পাবেন, এটা হোম সার্ভিস পাবেন। হোম সার্ভিস মানে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবেন? কোম্পানির লোক ঠিক করে দিয়ে আসবে। আচ্ছা। তাহলে তো বেশ ভালোই হয়। এটা আপনার সেলফ সার্ভিস, যেটা স্পেয়ার পার্টস, এটা আপনার 4 বছর। 4 বছর। আপনার সেলফ সার্ভিস 5 বছর আছে। বুঝতে পারছি। পুরো ফ্রিজ কম্প্রেসর, যেটা মেইন যেটা পার্টস কম্প্রেসর, এটা আপনার 12 বছর। এটা মডেলটা বলছিলেন ভাইয়া? জি, এটা আপনার মডেল WFB1H5 GDX। আচ্ছা, বুঝতে পারছি। নেক্সট কোনটা দেখবো ভাইয়া? এটার মডেলটা একটু বলবেন। নেক্সট দেখছেন, এটা আপনার WFB2X1 GDEL। এটা আপনার ফ্ল্যাট। হ্যাঁ। সেহেতু এটা আপনার GDEL মডেল। বুঝতে পারছি। এটা আপনার কত লিটার ভাইয়া? এটা 23 লিটার। 223 লিটার। এটা গ্রোস ভলিউম 223 এবং নেট ভলিউম 209। এই যে এটা এখানে আপনি দেখতে পাবেন, যদি জুম করেন সেক্ষেত্রে এখানে লেখা আছে আপনার 223, নেট ভলিউম 209। এটার দাম কত পড়বে ভাইয়া? এটা আছে আপনার 28,300 টাকা। 28,300 টাকা। এটা আপনার GDEL মডেল। বুঝতে পারছি। তারপর এটা একটু বড় সরো টাইপের ফ্রিজ। তারপর নেক্সট আছে, এটা লম্বা কম আছে, মানে সাইডে কম, চওড়া কম, কিন্তু লম্বা বেশি আর কি। যেটা আমরা বলে থাকি, এটা 13.5 সেফটি বলে থাকি। যেহেতু এখন সিফটি লেখা থাকে না। হ্যাঁ, লিটার লেখা থাকে, লেখা পাবেন না। এখন বর্তমানে আমরা যেটা দেখাচ্ছি, এটা আপনার 244 লিটার। 244 লিটার। গ্রোস ভলিউম 244, নেট ভলিউম যেটা আপনার 220 লিটার। এটার দাম কত ভাইয়া? এটা আপনার 27,500 টাকা। 27,000? জি, এটা আপনার 500 টাকা যেটা পাবেন সেটা 27,500 টাকা। আচ্ছা, আপনাদের এখানে এই কিস্তিতে নেওয়ার সুযোগটা কেমন একটু বলে দেন তো। এখানে আপনার যদি আপনি নেট প্রাইস, যেটা অনলাইন প্রাইস, হ্যাঁ, আমাদের কোম্পানি প্রাইস 27,500 টাকা। এই ফিজটা ধরেন, এই ফিজটা আপনারা যদি 3 মাসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের কোম্পানি যেটা নিয়ম, সেটা আপনার 3 মাস সুযোগ পাবেন। 3 মাসে যদি পরিশোধ করেন তাহলে বাড়তি কোনো টাকা দিতে হবে না, আর 3 মাসের পর গেলে একটা ইন্টারেস্ট দিতে হবে। জি, বুঝতে পারছি। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু ফোন নম্বর দিয়েই রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আরও অনেক কালেকশন আছে, একে একে সব দেখাবো। ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। ভাইয়া নেক্সট কোনটা? নেক্সট এগুলি কি দেখাবেন না ভাইয়া? আচ্ছা, এই পাশেরটা আগে একটু দেখি। এটা আপনার নতুন কালার, যেটা 21 সালে আসছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা আপনার দেখেন, এটাতে আপনার 219 লিটার। 219 লিটার। জি 19 লিটার। এটা আপনার 12 সেফটি, 12.5 সেফটি বলতে পারেন। আপনার এটাতে আপনার উপরে ডিপ। আপনারা ডিপ দেখতে পাচ্ছেন, আর নিচে হচ্ছে নর্মাল।
এটা সব ধরনের ফ্রিজের থেকে ভিন্ন। এটাতে আপনার দেখেন, আমরা সাধারণত দেখি এইটাতে নর্মাল লাইট থাকে, এই লাইটটা নর্মাল, থার্মোস্টার লাইট নর্মাল, কিন্তু এইটা ভিন্ন। মানে এইটা থেকে ওইটা ভিন্ন, মানে সবার থেকে আলাদা। আলাদাটা কি একটু বলেন তো ভাইয়া? আলাদাটা আপনার যেটা আপনার ডিপের মধ্যে লাইট। হ্যাঁ, লাইটটা দেখতেন, এই এখানে দেখতে পাচ্ছেন, এটা লাইটটা ডিপের মধ্যে, মানে ডিপের ভিতরে লাইট। জি জি, এটা অন্য ফ্রিজে হয় না। জি না, জি জি জি, সাধারণত এটা হয় না। এটা আপনার এই যে থার্মোস্টার, এই যে এটা নর্মাল বক্স, এটা নর্মাল, এই যে সবজি বক্স। এটা কত লিটার ভাইয়া? এটা আপনার 223 লিটার। 223 লিটার। দাম কত পড়বে ভাইয়া এটা? এটা আপনার 26,900 টাকা। 26,900 টাকা। এটা কি দুইটা কালারের? জি জি, দুইটা কালার। আরো এটা আরো আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি? এটা যেটা আপনার মডেলটা হচ্ছে আপনার 2VWFB 2B3 GDSS মডেল। কত লিটার? 223 লিটার। এটা প্রাইস কত ভাইয়া? একই না? 26,900। 26,900 টাকা। আচ্ছা, তারপর এইটা? এটা দেখেন, এটা আপনার নিচে ডিপ যেটা বলি ফ্রিজ, এটা আপনার উপরে নরমাল। এটা হচ্ছে নরমাল, আর নিচেরটা হচ্ছে নিচেরটা ডিপ। ডিপে কয়টা ড্রয়ার পাওয়া যাবে? অনেকগুলি ড্রয়ার, 4টা ড্রয়ার। এটা ভাইয়া কত লিটার আর দাম কত পড়বে? এটা আপনার 238 লিটার। 238 লিটার। প্রাইস কত পড়বে এটা? এটা আপনার 30,900 টাকা। 30,900 টাকা। আচ্ছা, আপনারা কি কোনো ডিসকাউন্ট করেন নগদ যদি নেয় সেক্ষেত্রে? জি জি, যদি আপনার হ্যান্ড ক্যাশে নিতে চান সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ যেটা 10% পাবেন। 10%, মানে হ্যান্ড ক্যাশে যদি আপনারা নিতে চান তাহলে যা দাম হয় সেখান থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। নেক্সট কোনটা? এটা সেম। এটা সেম। দাম কত ভাইয়া? দুটাই সেম, এটা 30,900 টাকা। 30,900 টাকা। এটাও সেম। এটার মডেল কি একই মডেল, শুধু কালার ভিন্ন? এটা আপনার WFP। আচ্ছা, এই তিনটা একই মডেল না? একটু দেখান, নয়তো বুঝবে না। এইটা, এগুলি হচ্ছে সব মডেল এক, শুধু কালার ভিন্ন। WFA 2D4 GDES। হ্যাঁ, GDES বলতে এখানে আপনার মধ্যে রেখেছি, এখানে দেখেন এটা ভিন্ন এটার থেকে ভিন্ন। বুঝতে পারছি। এখানে এটা আপনার উপরে ডিপটা উপরে, এখানে দেখতে এটা ডিপ, এটা নর্মালটা একটু খুলেন। এই যে এটা, হ্যাঁ দেখি। এখানে যে থার্মোস্টার, এই যে এখানে এই যে। দাম কত পড়বে এটা? এটা আপনার পড়বে ওটার থেকে একটু বেশি পড়বে। এটা কত? এটা আপনার পড়বে 28,450 টাকা। 28,450 টাকা পড়বে এটা। কালার 2-3টে আছে, আপনারা যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। হ্যাঁ, এই কালারটা হবে। হ্যাঁ, এই রেড কালারটা হবে। হ্যাঁ। এটা কালার পাবেন। হ্যাঁ, এই একই সেম মডেল। এটা আপনার যে মডেল দেখতে পাচ্ছেন, এটা আপনার GDEL মডেল। হ্যাঁ, এটা স্পিড সমান, 4টে সমান। আর দাম কত? দাম আপনার এটা 27,500 টাকা। 27,500 টাকা। নেক্সট ওইটা একই। এটা আপনার দেখছেন, এটা WFB 20 GDEL। হ্যাঁ, কত লিটার ভাইয়া এটা? 1450। এটা 250 লিটার। 250 লিটার, 1450। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। কালার 2-3টা হবে অ্যাভেলেবেল, যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। এগুলি তো সব গ্লাস ডোর না ভাইয়া? জি, সব গ্লাস ডোর। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? ওই পাশে যেগুলো আছে এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন। এটা সেম মডেল, ওটা কালার যেটা আপনার দেখছিলাম। জি। WFA 2D4। এটা আপনার যেটা 1650 বলে, এটা আপনার WFE 25 GDEL মডেল। এটা ওপেন করেন ভাই একটু। এটা আপনার 316 লিটার। অনেক বড় ধরনের আর কি। হ্যাঁ, এটা ডিপটা উপরে, ডিপটা হচ্ছে উপরে। এটা উপরে ডিপ, নিচে নরমাল। নিচে হচ্ছে নরমাল। এটা প্রাইস কি বলছেন ভাইয়া? এটা আপনার 30,900 টাকা। 30,990 টাকা। 990 টাকা। এটা কালার কয়টা হবে ভাইয়া? এটা আপনার কালার অ্যাভেলেবেল কালার 3-4টা কালার হবে। জি, তাহলে তারপর কোনগুলি দেখবো ভাইয়া? চলেন। শিফট লিটার। আচ্ছা, লিটার কত হয় 1950-তে?
এটা আপনার লিটার 333। 333 লিটার। জি। ভলিউম যেটা সেটা 333 লিটার। আচ্ছা, আপনার গ্রোস ভলিউম সেটা 348 লিটার। ডোরটা একটু ওপেন করেন। এটা হচ্ছে এটা ডিপ আপনার। ডিপ। এটা ডিপ। ডিপ আর নিচেরটা হচ্ছে নরমাল। হ্যাঁ হ্যাঁ। তারপরে নেক্সট কোনটা দেখবো ভাইয়া? এটা আপনার প্রাইসটা আছে আপনার 36,500 টাকা। এটার দাম হচ্ছে 36,500 টাকা। এটা দেখছেন, এটা কিন্তু অনেক নাইস। এটা আপনার এটা 320 লিটার। 320 লিটার। 320 লিটার। প্রাইস কত পড়বে ভাইয়া? এটা আপনার 32,650 টাকা। 32,650 টাকায়। এটা একটু ওপেন করেন। এটা আপনার উপরে ডিপ। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, নেক্সট দেখি ভাইয়া। সেম মডেল। হ্যাঁ, শুধু কালার ভিন্ন। একই মডেল, শুধু কালার ভিন্ন। ওই দুটাই। হ্যাঁ, এটা দেখেন, এটা আপনার 17 এটা কি দেখছি ভাইয়া? না, এইটা দেখছি। হ্যাঁ, ওটা সব একই। আচ্ছা আচ্ছা, তারপর এইটা? এটা আপনার 17 সিফটি যেটা। এটা তো দেখছি পিছনে। ওটা কালার ভিন্ন আলাদা, ওটা মডেল আলাদা। মডেল আলাদা। ও আচ্ছা, কালার সেম। হ্যাঁ, এটা সম্পর্কে বলেন একটু। এটা আপনার WFC 3X7 GDEL মডেল। এটা আপনার এটা দেখতে পাচ্ছেন, এটা উপরে ডিপটা উপরে, নর্মালটা নিচে। এটা দেখতে পাচ্ছেন, এটা নর্মাল। কত লিটার ভাই এটা? এটা আপনার 307 লিটার। দাম কত এটা? 32,750 টাকা। 32,750 টাকা। তারপর নেক্সট এখানে আসেন, এখানে যেটা ওয়াও, এটা অনেক নাইস, খুব সুন্দর। এটা আপনার 14 সিফটি যেটা। 14 সিফটি এটা। এটা WFP 2B6 GDEL। হ্যাঁ, দাম কত করে ভাই এটা? এটা আপনার 30,900 টাকা। ডিপটা নিচে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে যে ডয়ার, এটা আপনার 4টা ডয়ার। এটা আপনার লিটার 333 লিটার। 333 লিটার। এটা আপনার মডেলটা হলো WFE 3C3 GDX। দাম কত পড়বে? একটু ওপেন করেন। এটা আপনার 33,200 টাকা। 33,200 টাকা পড়বে। এটা আপনার ডিপটা নিচে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এটা নর্মাল। এটা নর্মাল, এটা সবজি বক্স। এটা আপনার এটা আপনার 3টা ডয়ার। এটা অনেক বড় ডয়ার, এই যে। আচ্ছা আচ্ছা, অনেক বড়। ওপেন চেম্বার, এই যে দেখতে ঠান্ডাটা এখান থেকে হয়, এই যে এখান থেকে। জি জি জি। দাম তো বলছেন না? এটা আপনার 33,200 টাকা। 33,200 টাকা। দেখতে পাচ্ছেন, এটা আপনার শোরুমের যেটা মূল আকর্ষণ। এটা আপনার নন ফোর্স ফিট একটা। এটা আপনার এটার মডেলটা হচ্ছে আপনার WA9 5F3 GDEL যেটা। হ্যাঁ, এটা আপনার উপরে গ্লাস ডোর। উপরে গ্লাস ডোর। এটা ফুল গ্লাস। হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন। আর কত লিটার? এটা আপনার 64,990 টাকা। 64,990 টাকা। এটা আপনার জি। 563 লিটার। 563 লিটার। অনেক বিগ সাইজ আর কি। জি, একটু ওপেন করেন তো, ডোর ওপেন করেন একটু। কোনটা কি একটু বলে দেন তো, এটা তো বুঝতে পারতেছি না। এটা আপনার ডিপ। এটা ফুল ডিপ। আচ্ছা, নর্মাল কোনটা তাহলে? এই পাশে যেটা দেখছেন, এটা আপনার পুরাই নরমাল। এটা হচ্ছে পুরো নর্মাল সাইড আর এটা হচ্ছে ডিপ সাইড। আর এগুলি এখানে আপনারা যে সবজি রাখতে পারবেন, সবজি রাখার জন্য টা হচ্ছে 64,990 টাকা। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অ্যাড্রেস অনুসারে চলে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি ভিডিওতে। ততক্ষণে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।